এটা কিন্তু আমি ডাকছি না, কোকিল ডাকছে। অসাধারণ ডাক, অনেক মিষ্টি লাগে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি কি দেখাতে যাচ্ছি? আজকে আমি দেখাতে যাচ্ছি হান্ডি চিকেন। অনেক জনপ্রিয় একটি রেসিপি, সবাই অনেকভাবেই রেসিপিটা দেখাচ্ছে। আজকে আমিও দেখাবো, তবে এক একজনের হাতের রান্না এক এক রকম। আজকে আমি এবং আমার মা দুজনে মিলে আমাদের মিষ্টি হাতের ছোঁয়ায় রান্নাটা হবে। চলুন তাহলে দেখে আসি। আর একটা কথা, আমি কিন্তু আজকে এই রেসিপিটি তৈরি করছি দেশি মোরগ দিয়ে। সো চলুন এভরিওয়ান, আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লেটস গো। খুন্তি তো উঠাও। হান্ডি চিকেনের জন্য আমার যা লাগছে: আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তেজপাতা, কাঁচামরিচ। এটা ভালো একটা গন্ধ নিয়ে আসবে, এই জন্য জয়ত্রী, স্টার। আমার স্টারগুলো গুঁড়ো হয়ে গেছে, এটা আস্ত নেই। গরম মশলা, লবণ। এখানে আমি একটুখানি চাল ভেজে গুঁড়ি করে নিয়েছি। হলুদ বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আস্ত লঙ্কা, দুটো রসুন, আস্ত জিরা। আর লাগছে সরিষার তেল। সয়াবিন তেল দিয়েও করা যায়, সরিষার তেল দিয়ে জিনিসটা আরও বেশি সুস্বাদু করবে তেল। আর সব শেষে হচ্ছে আমি যেটা দেব সেটা হচ্ছে বেরেস্তা। এটা খাবারের স্বাদ ও মান দুটো বাড়াতেই সাহায্য করবে। তাহলে চলুন এভরিওয়ান, আমরা দেখে আসি প্রস্তুতি প্রণালী, কিভাবে আমি হান্ডি চিকেনটা রান্না করব। এখানে একটা মোরগের টোটাল মাংস, নির্দিষ্ট কোনো মেজারমেন্ট নেই, আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। সর্বপ্রথম আমি এটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি দুটো পরিমাণ স্টার, তারপর দিচ্ছি দুটো জয়ত্রী, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ,
আস্ত জিরা, জিরা গুঁড়ি, চাল গুঁড়ি করে ভেজে নিয়েছি, পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কা, দু তিনটে কাঁচামরিচ, সরিষার তেল, সব শেষে দিচ্ছি বেরেস্তা। এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভরিওয়ান, আমি কিন্তু এখানে দুটো রসুন দিয়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। যদি এর ভিতরে মনে হয় মশলা কম বা বেশি হয়েছে, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যেমন আমার কাছে মনে হচ্ছে আমার আরেকটু তেল লাগবে, এই জন্য আমি আরেকটু তেল দিয়ে দিলাম। চলুন তাহলে দেখে আসি এটা কিভাবে হাঁড়িতে বসিয়ে রান্না করা হয়। এই হচ্ছে আমার পাতিল রেডি। এর মধ্যে আমি একটু সরিষা তেল দিয়ে দিলাম। সরিষা তেল দিয়ে এটা একটু আমি নেড়ে দিই যাতে মাংসটা কোথাও লেগে না যায়। এখন এর মধ্যে আমি মাংস দেব। এই মাংসটা আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। আমার কাছে সব সময় মনে হয় মশলা দিয়ে মাখিয়ে একটু রেখে দিলে মাংসর ফ্লেভারটা আরও ভালো আসে। একটুখানি পানি দিয়ে দিলাম। দেখুন আমি এটা কিভাবে আটকিয়ে দিলাম যাতে কোনো জায়গা থেকে এটার সাইরেনগুলি বের হতে না পারে। চলুন তাহলে এটা এখন চুলায় বসিয়ে কিভাবে রান্না হবে আপনাদেরকে দেখাই। এই যে একজন এটার মধ্যে একটু আগে রান্না হয়েছে, তো এখানে যথেষ্ট তাপ আছে। আমি এটার মধ্যেই আজকে এই চিকেনটা রান্না করব, তাই পাতিলটা বসিয়ে দিলাম। ফিরে আসছি 40 মিনিট কিংবা ঘন্টাখানেক পরে। ওকে এভরিওয়ান, আমি ফিরে আসছি 40 মিনিট পর। তাহলে দেখি আমাদের এটার কি অবস্থা। আমার মা এটা কাটছে। ওকে, আচ্ছা ওয়াও, এভরিওয়ান অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা দেখুন, জাস্ট ইমাজিন